হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রাহান আছি আপনাদের সাথে। আজকে আমরা রিভিউ করব নকিয়া 2310-এর। এই ফোনটা রিলিজ হয়েছে 15 বছর আগে। দেখতে পারতেছেন 15 বছর পর এই ফোনটা একদম প্রপারলি কাজ করতেছে। এটার স্পিকারও সঠিকভাবে কাজ করতেছে। যে গেমগুলো এটার সাথে ইনবিল্ট এসেছে সেই গেমগুলো একদম প্রপারলি কাজ করতেছে, কোনো সমস্যা নেই, একদম ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার। বর্তমানে আপনারা যদি কেউ বার ফোন ইউজ করতে চান, এই ফোনগুলো যদি কোথাও সেকেন্ড হ্যান্ড পান তাহলে অবশ্যই নিতে পারেন। আপনারা নিজেরা দেখতে পারেন যে বর্তমানে যে বার ফোনগুলো বের হয় 1000-1500 টাকা 2000 টাকা, সেগুলো কিন্তু এরকম কোয়ালিটি জীবনও হবে না। ওগুলো কিপির নষ্ট হয়েছে, কিন্তু এই ফোনগুলো 15 বছর পরেও একদম অ্যাকুরেটই রয়েছে। নকিয়া আসলেই একটা লিজেন্ডারি কোম্পানি। তার প্রোডাক্টগুলো একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ হয়, সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি। আপনারা জীবনে একবার হলো নকিয়ার এই ফোনগুলো ইউজ করেছেন, আপনারা অবশ্যই তা জানবেন। আর একটা ভুলের কারণে নকিয়া মার্কেটে নেই, কিন্তু তারা যদি আবার ব্যাক করে এরকম ভালো কোয়ালিটির ফোন তৈরি করে, অবশ্যই আমি আশা করি মানুষ নেবে। আপনার কি মত? আপনি কি নকিয়া যদি আবার ব্যাক করে আপনি কি নকিয়ার ফোনগুলো নেবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।